আসসালামু আলাইকুম হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এখন ঘড়িতে টাইমটা হলো দুপুর 2:50 অ্যান্ড যাচ্ছি মিরপুরে। ভাইরে ভাই বাউলি দেয় কেন এমনি। সো যাচ্ছি মিরপুরে জেরির জন্য কিছু শপিং করতে। এই ঈদে আমার জন্য এখন পর্যন্ত শপিং করা হয় নাই, বাট এইটার জন্য শপিং তো করতেই হবে, কারণ ঈদের সময় আমার কাছে কিছু এক্সট্রা টাকা হইলে আমি ট্রাই করি জেরির জন্য কিছু শপিং করার। অ্যান্ড এই মুহূর্তে আমার বাইকে যেই জিনিসটা কমতি আছে সেটা হলো হর্ন। তো আমার বাইকে এই মুহূর্তে যে হর্নটা আছে এইটা স্টক হর্ন প্লাস এক্সট্রা একটা হর্ন লাগাইছিলাম জিক্সারেরই, বাট এটার সাউন্ড কেন জানি কেটে গেছে। সাউন্ড হয় হচ্ছে একদম অটো রিক্সা থেকেও কম। তো এই হর্নে এই যে এরকম অটো রিক্সাগুলো থেকেও এলাকার মধ্যে সাইড পাই না। সো সরি, একটু ঠান্ডা লেগে আছে যার জন্য কথা বলতে হয়তো একটু প্রবলেম হইতেছে, বাট ব্যাপার না, আশা রাখি আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। তো ফার্স্ট অফ অল এই হর্নটা চেঞ্জ করব। অ্যান্ড আরেকটা ইস্যু পাইতেছি গত 3 দিন ধরে, সেটা হলো যখনই বাইকে এক্সেলারেশন দিতেছি একটা আওয়াজ আসতেছে চেইন থেকে, মনে হইতেছে যে চেইন স্পকেটটা হয়তো চলে গেছে, এখনও শিওর না। তো সামনের যে স্পকেটটা আছে ওইটা যদি চেঞ্জ করলে সলভ হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি দেখি যে না আবার পুরো চেইন সেটটাই চেঞ্জ করতে হবে তাহলে এখন করব না, তাহলে কয়েকদিন পরে করব। ডিআইডি চেঞ্জ সেটটা একদম ইনস্টল করার প্ল্যান আছে। আর কয়েকদিন ধরে ভাবতেছিলাম বাইকটা চেঞ্জ করব, বাট সত্যি কথা বলতে এখন আমার কাছে যে বাজেট আছে এই বাজেটে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে হবে। আর আমার এই জেরিকে ছেড়ে দিয়ে অন্য একটা সেকেন্ড হ্যান্ড বাইকে যাইতে একেবারে ইচ্ছা করতেছে না। সো আপাতত যেহেতু বাইকটা চেঞ্জ করার কোনো প্ল্যান নাই, আমার বাইকের পারফরমেন্সটা ভালো পাইতে হলে কিছু পার্টস চেঞ্জ করতেই হবে, যার মধ্যে অন্যতম হয়ে গেছে টায়ার। আমার বাইকের টায়ারটা যখন 5000 কিলোমিটার রাইড করা হয়েছিল বাইকটা, তখনই বার্ন আউট করে অর্ধেক খায় ফেলছিলাম। তো এই টায়ারটা নিয়ে একটু বেশি প্রবলেম ফেস করতেছি, কজ এই টায়ারটার কারণে যখনই কর্নারিং করতেছি কনফিডেন্স পাইতেছি না, ব্রেকিংয়ে কনফিডেন্স পাইতেছি না। সো এই টায়ারটা ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে। সো আজকে টায়ারেরও একটু দাম জেনে আসবো। আর এখন দেখা যাইতেছে কথা বলতে বলতে আমার ঠান্ডাটা একদম বেড়ে যেতেছে, নাক পুরো বন্ধ হয়ে আছে, কথা বলতেও কেমন কেমন লাগতেছে। সো যাই হোক, আজকের ব্লগটা হয়তো খুব একটা কথা বলতে পারবো না। তো চলেন আর দেরি না করে আগে মিরপুর 10-এ যাই। বংশালে যাওয়ার একটা প্ল্যান ছিল, বাট আকাশের যেই অবস্থা, মানে ওয়েদারের যে অবস্থা দেখা মনে হইতেছে না বংশালে যাইতে পারবো। ওকে, সো এখন ঘড়িতে টাইম হলো বিকেল 5:33 অ্যান্ড ইফতারের বাকি আছে আর মাত্র 50 মিনিট, 50 মিনিটও বাকি নাই, 45 মিনিটের মতো বাকি আছে। তো তাড়াতাড়ি বের হয়ে গেছি মিরপুর থেকে। যেই 2টা কাজে গেছিলাম, একটা কাজ হয়েছে আরেকটা কাজ হয় নাই। ফার্স্ট কাজটা ছিল হর্নটা চেঞ্জ করা, বাট হর্ন আজকে খুঁজেই পাইলাম না। আরসিবির আমি হর্নটা খুঁজতেছিলাম হাইড্রোলিক ছাড়াটা, যেটাতে পুলিশ মামলা দিতে পারবে না, বাট আমি যে হর্নটা পাইতেছিলাম সেটা ছিল পপ আপ, ওইটা হাইড্রোলিক হর্ন। অ্যান্ড ওইটা ইনস্টল করলে সার্জেন্ট আমাকে যে কোনো সময় রাস্তা আটকায় মামলা দিয়ে দিবে। সো যার কারণে আজকে আর হর্নটা চেঞ্জ করে নিয়ে আমার সেই স্টক হর্নটাই রয়ে গেছে, যেটাতে কিনা আমি অটো রিক্সা থেকেও সাইড পাই না। বাট কিছু করার নাই, এইটার জন্য যেতে হবে বংশালে। অ্যান্ড আমার ফ্রেন্ড মাহবুব ওর বাইকে এই আরসিবির হর্নটা ইনস্টল করছে, মোটামুটি ভালো পারফরমেন্স। সো যার কারণে ডিসাইড করছি আরসিবির হর্নটা ইনস্টল করব। অ্যান্ড সেকেন্ড যে কাজটার জন্য গেছিলাম সেটা ছিল আমার চেইন স্পকেট থেকে সাউন্ড করতেছিল, এইটা গিয়ে দেখাইলাম। দেখানোর পরে ভাই বলতেছিল যে আমার সামনে যে স্পকেটটা আছে ওইটা একটু ক্ষয় হয়ে গেছে, তো ওইটা উনি চেঞ্জ করার সাজেশন দেয়। অ্যান্ড ওনার সাজেশন অনুযায়ী জিক্সারের অরিজিনাল স্টকটা না লাগিয়ে লাগাইছে একটা চাইনিজ অ্যাকচুয়ালি বললো এটা থাইল্যান্ডের, 150 টাকায় নিছে, বাট খুব অল্প টাকায় পাইছি। স্টকটার প্রাইস ছিল 250 টাকা, বাট উনি সাজেস্ট করছে ওইটা লাগাইতে। অ্যান্ড যাওয়ার সময় টায়ারের ব্যাপারে কথা বলছিলাম, তো যাওয়ার সময় মিরপুরে 2-3টা দোকানে দেখছি টায়ার, বাট টায়ার আমি যেটা খুঁজতেছি পিরিলি রসদ 2, এইটা কোথাও পাই নাই। তো এখনকার মতো টায়ারের প্যারাটা বাদ, বাট হ্যাঁ হোপফুলি আমি ঈদের আগেই টায়ারটা ইনস্টল করে ফেলবো যদি বাইকটা সেল না করি। এনিওয়েজ আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি। আশা করি ব্লগটার কোনো একটা পার্ট আপনাদের ভালো লাগছে। অ্যান্ড আজকের এই ব্লগটা অ্যাকচুয়ালি করার কোনো প্ল্যান ছিল না, শুধুমাত্র স্পকেটটাই চেঞ্জ করছি। প্রথম দিকে ভাবছিলাম হয়তো আরসিবির হর্নটাও ইনস্টল করব, ওইটাও আপনাদেরকে এই ব্লগে দেখাইতে পারবো, বাট যেহেতু আরসিবির হর্নটা ইনস্টল করতে পারলাম না যার কারণে ওই ব্যাপারটা আর শেয়ার করা হয় নাই। বাট হ্যাঁ ইনশাল্লাহ খুব দ্রুতই আরসিবির হর্নটা ইনস্টল করে ওইটা নিয়ে একটা রিভিউ আপনাদেরকে দিব। অ্যান্ড আজকের এই ব্লগটা করছিলাম শুধুমাত্র বলছিলাম যে রেগুলার ব্লগ করব, যার কারণে আসলে ক্যামেরাটা নিয়ে বের হওয়া। তো যদি আজকের এই ব্লগটার কোনো একটা পার্ট আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিবেন একটা লাইক। অ্যান্ড যারা চ্যানেলটা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ চাচ্ছিলাম ঈদের আগে যেন 10,000 সাবস্ক্রাইবার্স হয়ে যায়। তো ঈদের আগে 10,000 সাবস্ক্রাইবার্স করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। যতক্ষণ না আমার নেক্সট ব্লগটা আবার আপলোড হচ্ছে তার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা সবাই থাকবো সুস্থ এবং ভালো। Work hard, have fun, peace.